খুবই ভালো কাজ করেছে। এটা ঈদের ব্যবস্থা, এটা বকরাইদের ব্যবস্থা বন্ধ করে দিয়েছে। আরো সক্রিয় ভূমিকা পালন করে যেন ঈদের খুশিতে দেখছেন না কারো বাড়িতে। আরেকটা কাজ করতে হবে, সেটা কি জানে, বিয়ের বাড়িতেও না বাজবে। আলহামদুলিল্লাহ, আমার কাছে খাস করে দোয়া করবো, এমন আওয়াজ গো একবার কোন চাতে লাগে, গোটা দুনিয়া আমাদের সকল যা হাটের অসুন্দরী থাকে তার ইচ্ছা হয়ে যাবে। হ্যাঁ, আর কি বলে কিছু বোঝা যায় না, বিরাট পাপ। এই পাপ থেকে গ্রামকে যদি বাঁচান, আপনাদের সব আপনাদের সবার। আর একটা কথা ছোট্ট করে বলে দিই ভাই, সেটা হলো এই সামনে মহরম আছে, সামনে মহরম আছে। মহরম অনেকবার বুক থাবড়া যাবে না। তারপরে আপনার চুল নোচা যাবে না, কাপড় নোচা যাবে না। মহরমে কি করবে বলে যায়, মহরমে 9-10 তারিখ রোজা রাখে। 9-10 তারিখ কি করেন, রোজা রাখে। ইমাম হাসান ও হুসাইনের নামে জালসার ব্যবস্থা করে, খিচুড়ি করে, মানুষকে বিতরণ করে, পানি পান করা, শরবত পান করা, হাতে হালিয়াজের ব্যবস্থা করে। আর আশুরার রাত যেতে, আশুরার রাতে কোরআন তেলাওয়াত করে, আশুরার রাতে নামাজ পড়ে, আশুরার রাতে দোয়া ইস্তেগফার করে, আশুরার রাতে ইবাদত করে, সকাল করে দেয় এ বেরাদার ইসলাম। আর 10 তারিখে দোয়ায়ে আশুরা করে, এর নাম হলো মুহররম পালন করা। তাজিয়াদারি করার নাম মুহররম নয়, লাঠি খেলার নাম মুহররম নয়, জারি গাহার নাম মুহররম নয়, মুর্শিয়া পিটার নাম মুহররম নয়, আগুনে ঝাঁপ দেওয়ার নাম মুহররম নয়, চাকু দিয়ে বুক চিরার নাম মুহররম নয়। এগুলো সব শিয়াদের কাজ। এই সমস্ত কাজ আমাদের সুন্নিদের করা যাবে না, এগুলো শরীয়ত বিরোধী। তাই বলে আপনি যুবকদেরকে বলছো লালবাগ যেতে পারেন না মুহররমের রাতে, লালবাগ আপনি যেতে পারেন না। বাড়ি থেকে যদি যান, এই লালবাগ যা পর্যন্ত পাপ হবে। লালবাগে যতক্ষণ থাকবে ততক্ষণ পাপ হবে, লালবাগ থেকে যতক্ষণ বাড়ি হাঁটে আসবে ততক্ষণ পাপ হবে। ওটা শিয়াদের অনুষ্ঠান, ওই অনুষ্ঠানে শরীয়ত বিরোধী কর্ম করা হয়। এই রাতে কোন সুন্নি যুবক যাবে না। বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। বিবাহ যদি হয় তাও যেতে পাবেন না, বিবাহ যদি না হয় তাও যেতে পাবেন না। ছেলে মানুষ হলো লালবাগের মুহররমের মেলাতে যেতে পাবেন না। খবরদার বলছি, যাবেন না। খিচুড়ি রান্না করেন, লোকজনদেরকে খাওয়ান, আর রোজা রাখেন, আর সারা রাত জেগে ইবাদত করেন। এরই নাম হলো মুহররম পালন করা। আর একটা কথা বলে দিই ভাই, কুসংস্কারের কথা, সেটা হলো কি, সবে বাড়াতে আমাদের ছেলেরা পটকা ফুটায়। এদিকে ফুটায়, বন্ধ করতে হবে। ফুটাবেন আপনারা, জবাব দিতে হবে আমাদেরকে। দেওবন্দি ওয়াহাবিদের সঙ্গে লড়তে হয় আমাদেরকে, ঝগড়া করতে হয় আমাদেরকে, প্রশ্নের সম্মুখীন হতে আমাদেরকে। আপনারা করেন, আপনাদের পক্ষ থেকে আমাদেরকে উত্তর দিতে হয়। অনুরোধ, প্রত্যেক গার্জিয়ান অভিভাবক ছেলেদেরকে টাকা দেবেন না, যেন সবে বাড়াতে একটা যেন সুন্নি গ্রামে পটকা যেন না। জি, হালুয়া খান, রুটি খান, রোজা রাখেন, বিতরণ করেন, মিলাদ করেন, ফাতিহা দেন, নিয়াজ দেন, আর ওই নিসফে সাবানের রাত্রিতে সারা রাত জেগে ইবাদত করেন। পটকা জানার দেশে জানা, এই কচি কচি বাচ্চারা পটকা ফুটাই দেবা, খবরদার ফুটাইবেন, পাপ হবে। আপনারা কেউ দিবেন না টাকা,
আর ওরা যেন ফটকারা কোথায় কোরআন শরীফের হাতে কারিমা বলেছিলাম মা তাকুন রাসূল ফাকুহু ওয়া মান হাকুমান ফান্তাহু রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। বেরাদার ইসলাম বেশি যদি দিতে না পারেন একটু দোয়া করব 10 টাকা